হ্যালো বন্ধুরা, দিনেশ অটো সেন্টার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের কাছে এসেছে হিরো হোন্ডা যে সুপার স্প্লেন্ডার। এই যে হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার বাইকটার ইঞ্জিনের সাউন্ড আসছে। এই যে সাউন্ড, এই যে সাউন্ড আসছে, এই যে সাউন্ডটা আসছে, এটা অনেক সময় ইঞ্জিন করার পরেও সাউন্ডটা বেরায়। যে আমরা অনেক সময় একটা বেয়ারিং নতুন লাগাইনি, তার কারণে অনেক সময় বেরায়। তো এটা আমাদের কাছে এসেছে একটা বাইক। তো এটার যে ক্লাচের যে সাইডে যে বেয়ারিং আছে, যে ক্লাচের যে চাপার যে বেয়ারিংটা, এই যে এই যে ক্লাচের চাপা, এই যে এই চাপার যে বেয়ারিং, এখানে যে বেয়ারিংটা থাকে, তো এইখানের যে বেয়ারিংটা, এখানের বেয়ারিংটার আওয়াজ, এই যে এই যে এখানে যে বেয়ারিংটা থাকে, তো এই বেয়ারিংটার আওয়াজ। তো এটা আমরা খুলে যে বেয়ারিং নতুন লাগাবো, নতুন লাগিয়ে দেখবো যে আমাদের বেয়ারিং নতুন লাগানোর পরে আমাদের যে সাউন্ড আসছে ঠিক আসছে কি না দেখব। এই যে আমরা কিকার খুলছি, তো সময় নষ্ট না করে কিকার সাইলেন্সার খুলে নিচ্ছি। এই যে সাইলেন্সার খুলছি। এই যে সাইলেন্সার খুলে নিলাম। এবার যে ফুটরেস আছে, যে ফুটরেস খুলব। এই যে 17 নম্বর যে ফুটরেসে বোল্ট দেওয়া আছে, এই যে দুটো খুলে নিচ্ছি। দুটোর একটা খুলে বার করব, আরেকটা ওইখানে রেখে দেবো যাতে ফুটরেসটা নিচের দিকে নেমে যায়। এই যে নেমে গেল। যে ক্লাচ সাইডের যে চেম্বার আছে, এই ক্লাচ সাইডের চেম্বার খুলব। এই যে চেম্বারের যে 8 নম্বর যে বোল্টগুলো, এগুলো খুলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে মোটিভেট করবেন। চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাইকের রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়। এই যে এখানে যে চেম্বারটা খোলার, এই যে তিন পাশে চেম্বারটা একটু উঁচু দেওয়া আছে, তো এটা লাগিয়ে বাইরের দিকে তার দেওয়ার জন্য এই যে তার দিয়ে বাইরের দিকে বের করে নিলাম। এই যে এটা বেরিয়ে গেল। এই যে চেম্বারের যে বেয়ারিং, এই যে বেয়ারিং, তো বেয়ারিংয়ের নাম্বার 6001। এই প্যাকিংটা তুলে নেব, না হয় এটা খোলার সময় প্যাকিংটা ছিঁড়ে যাবে। এখানে রেখে দিলাম। এই যে বুশটা লাগিয়ে নেব। এই যে লাগিয়ে দিলাম, না হয় অনেক সময় পড়ে হারিয়ে যাবে। এই যে বেয়ারিং, তো স্কেপের বেয়ারিং লাগাচ্ছি আমরা। এই যে 6004 বেয়ারিংয়ের নাম্বার। এই যে বেয়ারিংটা খুলে নিয়েছি, এবার বেয়ারিংটা লাগাচ্ছি। এই যে পুলার দিয়ে আমরা বেয়ারিংটা খুলেছি। এই যে বেয়ারিংটা লাগাচ্ছি। এই যে বেয়ারিংটা লাগানো হয়ে গেল। এই বেয়ারিংটা লাগানো হয়ে গেল। এই যে এবার আমরা চেম্বারটা লাগিয়ে দেখব যে আমাদের যে সাউন্ড ছিল, সাউন্ড পরিবর্তন হচ্ছে কিনা। এই যে প্যাকিং আছে, প্যাকিং আমরা লাগিয়ে নিচ্ছি। এই যে চেম্বার লাগাচ্ছি। এই যে চেম্বার। এবার যে বোল্ট আছে 8 নম্বর যে বোল্টগুলো, ওগুলো লাগাচ্ছি। এই যে 8 নম্বর বোল্টগুলো। এই যে ক্লাচের যে পাতি, যেটা যে ক্লাচের কেবিলটাকে যে ধরে রাখে, যে পাতিটা, এটা দুপাশে দুটো 8 নম্বর বোল্ট লাগে। 8 নম্বর বোল্ট, 10 নম্বর থ্রেড।
যে এটা লাগিয়ে নিলাম। এবার এগুলো সবগুলোকে টাইট দিয়ে দেবো। এই যে টাইট দিয়ে দিচ্ছি। সব যে 8 নম্বর বোল্ট আছে সবগুলোকে টাইট দিয়ে দেবো। এই সবগুলোকে টাইট দিয়ে দিচ্ছি। তো এই সবগুলোকে টাইট দেওয়া হয়ে গেল। এবার কিকার আর সাইলেন্সার দুটোই লাগাবো। এই যে ফুটরেস আছে, ফুটরেস লাগাচ্ছি। এই যে 17 নম্বর বোল্ট। তো সাইলেন্সার কিকার লাগানো হয়ে গেল। এই যে চাবি অন করলাম, তো এই যে স্টার্ট করছি, এই যে স্টার্ট হয়ে গেল। এই যে সাউন্ড দেখো, স্মুথ সাউন্ড। তো আমাদের এই ক্লাচের বেয়ারিংটাকেই আওয়াজ করছিল এই যে সাউন্ড। ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন।